হ্যাঁ চলো। আজকে আমাদের লাল লাল দিনে লাল লাল কেমন একটা লাল ফল, লাল ফল। এইটা তো মনে হচ্ছে চেরি টমেটো। যেই টমেটো না, ওই যে দূরে পাহাড়ি ঝর্ণা থেকে নদী শুরু হয়েছে। তো সোয়াজিল্যান্ডে এরকম ছোট্ট ছোট্ট নদী যে কোনো জায়গায় দেখতে পাওয়া যায় রাস্তার সাইডে। এগুলো যদি আপনারা দেখতে চান, সোয়াজিল্যান্ডের রিয়েল বিউটি যদি আপনারা দেখতে চান, তাহলে আমাদের সাথে কানেক্টেড থাকুন এবং লাইফ ইন সোয়াজিল্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আর এটা হচ্ছে আফ্রিকান সুইজারল্যান্ড। অনেকে ভুল করে সোয়াজিল্যান্ডকে সুইজারল্যান্ড বলে। এখন আপনারা সিমিলারিটিটা কেন বলে এটার একটা রিজন আমরা দেখাচ্ছি। আফ্রিকান সুইজারল্যান্ড, ওকে, আফ্রিকা সুইজারল্যান্ড, সোয়াজিল্যান্ড।